ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ইংলিশ টিউটর। আজকে আমরা ক্লাস 7-এর লেসন 1 দ্য বুক অফ নেচার পড়ব, রিটেন বাই জওহরলাল নেহেরু। পণ্ডিত জওহরলাল নেহেরু ওয়াজ দ্য গ্রেট ফ্রিডম ফাইটার অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া। পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ আ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তিনি খুব ভালো লেখকও ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, ভারতের আবিষ্কারসমূহ, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, বিশ্বের এক ঝলক ইতিহাস, অ্যান্ড অটোবায়োগ্রাফি এবং আত্মজীবনী, আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস, তার কিছু উল্লেখযোগ্য কাজ। During the late 1920s, he wrote a series of letters to his young daughter, Indira, to share his ideas, thoughts and knowledge with her. 1920 সালের শেষের দিকে তিনি তার কম বয়সী মেয়ে ইন্দিরাকে ধারাবাহিকভাবে চিঠি লিখেছিলেন, তার চিন্তা ভাবনা, জ্ঞান, পরিকল্পনা এগুলো ভাগ করার জন্য। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. পরবর্তীকালে এই চিঠিগুলি একটি বইতে একত্রিত করে নাম দেওয়া হয়েছে লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার, একজন পিতার থেকে মেয়ের জন্য চিঠি। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্প্ট ফ্রম দ্য বুক। বর্তমান পাঠটি সেই বইয়ের একটি উদ্ধৃত অংশ। Unit 1. When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. When you and I, যখন তুমি এবং আমি, are together, একসঙ্গে থাকি, you often ask me questions. তুমি আমাকে প্রায়ই প্রশ্ন জিজ্ঞেস করো about many things, বিভিন্ন জিনিসের সম্বন্ধে, and I try to answer them, এবং আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। Now that you are at Mussoorie, এখন তুমি মুসৌরিতে, and I am in Allahabad, এবং আমি এলাহাবাদে, we cannot have these talks, এখন সেই আলোচনাগুলো আমরা করতে পারি না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. আমি এখন সময়ে সময়ে তোমাকে আমাদের পৃথিবীর গল্প বলবো, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ গ্রেট অ্যান্ড স্মল, এবং বিভিন্ন দেশের সম্পর্কে, বিশাল এবং ক্ষুদ্রে, ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, যেগুলি বিভক্ত। ইউ হ্যাভ রিড এ লিটিল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, তুমি ইংরেজদের ইতিহাস এবং ভারতীয়দের ইতিহাসের খুব ক্ষুদ্র অংশই পড়েছ। But England is only a little island and India, though a big country, is only a small part of the earth's surface. But England is only a little island. কিন্তু ইংল্যান্ড একটি ছোট্ট দ্বীপ, and India এবং ভারতবর্ষ, though a big country, যদিও একটি বড় দেশ, is only a small part of the earth's surface, কিন্তু পৃথিবীর ভূখণ্ডের সাপেক্ষে খুবই ক্ষুদ্র অংশ। If we want to know something about the story of this world of ours, if we want to know, যদি আমরা জানতে চাই something about the story of this world of ours, আমাদের এই পৃথিবীর সম্পর্কে গল্প, we must think of all the countries, তাহলে আমাদের সমস্ত দেশের সম্পর্কে জানতে হবে, and all the peoples that have inhabited it, এবং সমস্ত মানুষজনের সম্পর্কে জানতে হবে যারা এখানে বসবাস করে, and not merely of one little country where we may have been born, শুধুমাত্র একটি ছোট্ট দেশের সম্পর্কে জানলে হবে না যেখানে হয়তো আমরা জন্মেছি। I am afraid I can only tell you very little in these letters of mine. আমি ভয় পাচ্ছি কারণ এই ছোট্ট চিঠির মাধ্যমে আমি হয়তো খুব ক্ষুদ্র অংশই বলতে পারবো।
বাট দ্যাট লিটিল, কিন্তু এই ক্ষুদ্র অংশই, আই হোপ, আমি আশা করছি, উইল ইন্টারেস্ট ইউ, তোমার মনোযোগ আকর্ষণ করবে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক অব দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, এবং সমগ্র পৃথিবী সম্পর্কে চিন্তা ভাবনা করতে সাহায্য করবে, অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, এবং সমস্ত মানুষজনকেই আমাদের ভাই এবং বোন হিসেবে ভাবতে সাহায্য করবে। হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি বড় হবে, ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, তুমি পৃথিবীর সম্পর্কে অনেক গল্প পড়বে, অ্যান্ড আর পিপলস, এবং তার মানুষজনের সম্পর্কে, ইন ফ্যাট বুকস, মোটা মোটা বইয়ে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রিড, এবং তুমি বেশি আকর্ষিত হবে দেন এনি আদার স্টোরি অর নোভেল, যে অন্য কোনো গল্প অথবা উপন্যাস যেগুলো তুমি আগে পড়েছো, দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেগুলো তুমি আগে পড়েছো তার থেকে অনেক বেশি তোমাকে আকর্ষণ করবে। You know, of course, that our earth is very, very old, millions and millions of years old. যে তুমি অবশ্যই জানো যে আমাদের পৃথিবী অনেক অনেক পুরনো, লক্ষ লক্ষ বছরের পুরনো। And for a long, long time there were no men or women living in it. এবং অনেক অনেক বছর ধরে এখানে কোনো নর বা নারীর বসবাস ছিল না। Before the men came, there were only animals. এবং সেই মানুষেরা আসার আগে এখানে শুধুমাত্র পশুরা ছিল। And before the animals, there was the time when no kind of life existed on the earth. এবং এই পশুরা আসার আগেও একটা সময় ছিল যখন পৃথিবীতে কোনো রকম প্রাণের অস্তিত্বই ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন, এটা আমাদের কল্পনা করা খুবই কঠিন, দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, যে আজ যেটা আমাদের পৃথিবী, হুইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিমেলস অ্যান্ড ম্যান, টু বি উইথাউট দেম, যে বিভিন্ন ধরনের পরিপূর্ণ, হুইচ ইজ সো ফুল টুডে, আজকে যেটা পরিপূর্ণ, অফ অল কাইন্ডস অফ অ্যানিমেলস, যে সমস্ত ধরনের প্রাণী, অ্যান্ড মেন, এবং মানুষে, টু বি উইথাউট দেম, কিন্তু একটা সময় এসব ছাড়াই পৃথিবী ছিল। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স টেল আস, কিন্তু বৈজ্ঞানিকেরা এবং যারা এই বিষয়গুলো নিয়ে পড়াশুনো করেছে তারা আমাদেরকে বলেছে দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, যে একটা সময় ছিল যখন পৃথিবী উত্তপ্ত ছিল এবং কোনো জীবের বেঁচে থাকার সম্ভব ছিল না। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, যদি আমরা তাদের বই পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রক্স অ্যান্ড দ্য ফসিলস, উই ক্যান আওয়ারসেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, এবং আমরা পাথর এবং জীবাশ্ম নিয়ে যদি পড়াশুনো করি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে একটা সময় পৃথিবী এরকমই ছিল।